Types of animals in English and Bengali. ইংরেজি এবং বাংলা প্রাণী প্রকার। ম্যামেলস ভোকাবুলারি স্তন্যপ্রায়ী প্রাণীদের শব্দভাণ্ডার। স্কোয়ারেল কাঠবিড়ালি, লায়ন সিংহ, মানকি বানর, শিপ ভেড়া, অক্স বলদ, মাউস ইঁদুর, পিগ শুকুর, ওথার ভোঁদড়, পেন্ডা পান্ডা, রিকুন জারকুন, মল সুচা, অলরাউস সিন্ধুঘটক, লিপার্ড চিতাবাঘ, কোয়ালা কোয়ালা, ক্যাঙ্গারু, হর্স ঘোড়া, হিপোপোটামাস জলহস্তী, হরিচ কাটাচয়া, শিম্পাঞ্জি, ডগ কুকুর, ডিয়ার হরিণ, কায়োটি নেকড়ে বিশেষ, কাউ গাভী, গট ছাগল, এলিফ্যান্ট একাদশী, ফক্স শিয়াল, জিরাফ। মেলস ফিমেলস ইয়ং অ্যানিমেলস পুরুষ মহিলা তরুণ পশুদের। লায়ন সিংহ, লায়নেস সিংহী, লায়ন কাপ সিংহ শাবক, টাইগার বাঘ, টাইগারেস বাঘিনী, টাইগার কাপ বাঘের বাচ্চা, স্টেলন ঘোড়া, ম্যারি ঘড়ি, ফল ঘোড়া গাধা ইত্যাদি বাচ্চা। বুল ষাঁড়, কাউ গাভী, কাব বাছুর, ডিয়ার হরিণ, ডিউ হরিণী, ফুইন হরিণের 1 বছরের কম বয়সী বাচ্চা, র্যাম মদ্য ভেড়া, ইউ ভেড়ি, ল্যাম্প ভেড়ার বাচ্চা, ডগ কুকুর, বিচ স্ত্রী কুকুর, পাপিস কুকুরছানা, টম বিড়াল, কুইন বিড়াল রানী, কিটেন বিড়াল ছানা, ডাক পাতিহাঁস, ডাক পাতিহাসি, ডাকলেস হংস শাবক, রোস্ট মোরগ, হেন মুরগি, চিক ছানা। ইনসেক্টাস পোকামাকড়, মসকিটোস মশা, গ্রাসহপার্স ঘাস ফড়িং, মথস পোকা, স্পাইডার মাকড়সা ও অর্মস কৃমি, বাটারফ্লাইস প্রজাপতি, বিস মৌমাছি। ইনসেক্টার পোকামাকড়। বিটেলস গুবরে পোকা, অ্যান্টস পিঁপড়া, ফিল্স মাছি, ড্রাগন ফ্লাইস ফড়িং, ককরোচ আরশোলা, সেন্টিপিডস, কিল্ন, লেডিবার্ডস, লাইস উকুন। বার্ডস নেম পাখির নাম। ক্রো কাক, ব্ল্যাক বার্ড কোকিল জাতীয় পক্ষী, বোল্ড ঈগল পালকহীন ঈগল, উড পেকার কাঠঠোকরা পাখি, টার্কি, সোয়ান রাজহাঁস, সোয়ালো, শার্ক সারস, স্প্যারো চড়ুই। বার্ডস নেম পাখির নাম। ফ্লেমিঙ্গো হক বাজ পাখি, ডাব ঘুঘু, পিজন কবুতর, পেঙ্গুইন, গসি হংসী, সিগাল, রবিন, রেনভিন কাক, পিকক ময়ূর, প্যারট টিয়া পাখি, আউল পেঁচা, অস্ট্রিচ উট পাখি। সি অ্যানিমেল সামুদ্রিক প্রাণী। কার্মোরেট, কোরাল প্রবাল, কলমিস ঝিনুক, ওয়াইল তিমি, ওয়ারলেস, স্টারফিশ তারা মাছ,
squid, sharp, চিংড়ি, shells, octopus, sea urchin, সমুদ্রের আর্চিন, sea anemones, এক জাতীয় সামুদ্রিক প্রাণী, sea turtle, সামুদ্রিক কচ্ছপ, শার্ক, হাঙর, seal, seahorse, seagull, sea lion, সমুদ্র সিংহ, penguin, pelican, oyster, ঝিনুক, বদর, lobster, গলদা চিংড়ি, কিলার whale, হত্যাকারী তিমি, jellyfish, fish, মাছ, dolphin, crab, কাঁকড়া, pets animal, পোষা প্রাণী, golden fish, duck, কুকুর, cat, বিড়াল, turtle, কচ্ছপ, tropical fish, ক্রান্তিক মাছ, rabbit, খরগোশ, kitten, বিড়াল ছানা, hamster, ধেড়ে ইঁদুর ন্যায় প্রাণী বিশেষ, মাউস, ইঁদুর, প্যারট, টিয়া পাখি, পাপি, কুকুরছানা, ফার্মস অ্যানিমেলস, খামার প্রাণী, চিকেন্স, মুরগি, বিস, মৌমাছি, টার্কি, তুরস্ক টার্কি, ষাঁড়, চিংড়ি, শিপ, ভেড়া, কাউ, গাভী, র্যাবিট, খরগোশ, হর্স, ঘোড়া, কার্প, কাঁকড়া, ডিয়ার, হরিণ, গট, ছাগল, ডাক্স, হাঁস, পিগ, শুকুর, ডাভ, ঘুঘু, ফিশ, মাছ, ওয়াইল্ড অ্যানিমেল, বন্যপ্রাণী, ব্যাডজার, গর্তগুলি একটি ছোট নিশাচর প্রাণী, আর্কিটেক্ট, আউল, সুমেরু নেকড়ে, অ্যান্টিলপ, হরিণ, গরিলা, অ্যালিগেটর, বড় কুমির বিশেষ, জিরাফ, ফ্রগ, ব্যাং, ফক্স, শেয়াল, শিম্পাঞ্জি, ব্যাট, বাদুড়, এল্ক, হরিণ বিশেষ, ক্রাব, কাঁকড়া, কায়োটি, নেকড়ে বিশেষ, ক্রোকোডাইল, কুমির, ডিয়ার, হরিণ, ডলফিন, এলিফ্যান্ট, হাতি, অক্স, বলদ, পান্ডা, পোলার ডিয়ার, মেরু, ভাল্লুক, র্যাবিট, খরগোশ, ক্যাঙ্গারু, ক্যামেল, ওট, ব্লু হোয়াইল, নীলতিমি, বিয়ার, ভাল্লুক, হিপোপোটামাস, জলহস্তী, হাডেজ, কাটাচা, আর খরগোশ, মানকি, বানর, মল, সুগন্ধযুক্ত মাউস, লিজার্ড, টিকটিকি, লায়ন, সিংহ, লিপার্ড, চিতাবাঘ, কোয়ালা, রোড, রাহা, স্টারফিশ, স্কোয়ারেল, কাঠবিড়ালি, স্নেক, সাপ, জিব্রা, শার্ক, হাঙর, রেনডিয়ার, বলগা হরিণ, টাইগার, বাঘ, ওয়ালরাস, সিহর্স, রেকুন, চারকুন, র্যাট, ইঁদুর, মাউস, ইঁদুর, অক্টোপাস, ওদর, আউল, পেঁচা।